তো বন্ধুরা, আমার কাছে যে মোটরটি আছে সে মোটরটি সেম, কিন্তু আমার এর যে এটা দেখতে পাচ্ছেন যে গ্লাসটি লাগানো আছে, এই গ্লাসটি অনেক বড়। তো এখন আমাকে যেটা করতে হবে, ওখানে সেট করে দেখতে হবে যে আমার এটা সেট হবে কি না। তো বন্ধুরা, খুলে দেখি। তো বন্ধুরা, আমার কাছে যেটা আছে সেটা হয়তো আমি সেটিং করতে পারছি, কিন্তু আমাকে এখানে একটি কাগজ দিয়ে দিতে হবে, না হলে এই মোটরের ভিতরে ময়লা গেলে আমার মোটরটি নষ্ট হয়ে যেতে পারে। তো আপাতত সেট করে দেখি আমি। তো সেট করলাম, সেট হয়েছে। এখন আমাকে দেখতে হবে মোটরটি কোনো কিছুর সাথে বেঁধে যাচ্ছে কিনা, কারণ আমার এর সাথে যে মোটরটি ছিল এবং ওই মোটরের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন, এই গ্লাসটি অনেক ছোট, মানে এর তুলনায় এটা ছোট। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার উপরের গ্লাসের থেকে নিচের গ্লাসটি অনেক বড়। তো এখন সেট করে দেখতে হবে যে আমার এর কোনো সাইডে বাজছে কিনা। তো আমি এখন এটাকে সেট করছি। তো বন্ধুরা, স্বাভাবিক মনে হচ্ছে। তো তারপরেও আমি সেট করে দেখব আগে কোথাও বেঁধে যায় কিনা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি যে কোথাও সমস্যা হচ্ছে না, কিন্তু তো বন্ধুরা, আমি সেট করেছি। আমি দেখছি যে এটা ঘুরছে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা, এখন আমি সেট করে দেখব যে আমার সমস্যাটি সমাধান হচ্ছে কিনা। তো এখন সেট করে দেখি।
যেহেতু এর ভিতরে অনেক ময়লা আছে, পরিষ্কার করতে হবে। আগে দেখে নিই আমার প্রবলেমটির সমাধান হচ্ছে কিনা। সমাধান হলে তখন আমি পরিষ্কার করে দেখব। একটা জায়গায় মনে হচ্ছে একটু বেঁধে যাচ্ছে, একটা জায়গায়, হ্যাঁ এখানে মনে হচ্ছে বেঁধে যাচ্ছে জায়গাটা। তাছাড়া তো আর কোনো কিছুতে বাঁধার কথা না। তারপর একটু ঘুরিয়ে দেখব স্বাভাবিকভাবে ঘুরছে কিনা। হ্যাঁ, স্বাভাবিকভাবে ঘুরছে। তো আমি আপাতত এটাকে একটু সেটিং করে নিই। তো বন্ধুরা, আমি এখন মাদারবোর্ডটা আপাতত এখানে সেটিং করব। যেহেতু আমি এই দুই পাশের নাটটি আমি সংযোগ করে নিলাম, কারণ এটা বেশি নড়লে যেহেতু এখানে পাওয়ার কানেকশন দেওয়া হয়, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আমি মাদারবোর্ডটি একটু সেট করে নিই। তো বন্ধুরা, আমি মোটরটি চেঞ্জ করলাম। মোটরটি চেঞ্জ করে আমি সব কানেকশনগুলো সেট করে এখন পাওয়ার দিয়ে দেখব যে আমার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমি পাওয়ার দিচ্ছি।
বন্ধুরা আমি এতক্ষণ ধরে আমি চেষ্টা করলাম, আমার এই রেবনের সাথে হয়তো মিলছে না, এই জন্য মোটরটি ঘুরছে না। আর এই মোটরটি না ঘোরার কারণে আমার ল্যাম্পটাতে কোনো আলো আসছে না। তো বন্ধুরা আমি আরেকটি মোটর সংযোগ করাতে আমি দেখতে পেলেন যে আলো আসছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এই কানেকশনটা আমাকে ঠিকমতো সংযোগ করতে হবে।